আসসালামু আলাইকুম দর্শক, ওয়েলকাম ব্যাক টু নূর রান্নাঘর। আজকে বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টি দিনে খিচুড়ি তো আমাদের সবারই মোটামুটি পছন্দ। আর এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। সব কিছু মশলা আমি কি দিয়েছি সব ভিডিওর স্ক্রিনে আছে। আর এখন আমি একটা বাটিতে সব কিছু মিক্সড করব পানি দিয়ে যখন মিক্সড করবেন তখন এটা সব কিছু সব জায়গাতে ভালো করে মিশে যায়। সরাসরি যখন চুলাতে হাঁড়িতে দেওয়া হয়, চুলাতে না সরি হাঁড়িতে, তখন হয় কি অনেক সময় মিক্সড হতে অনেক সময় লেগে যায় বা মশলাটা পুড়ে যায়। তো আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এই খিচুড়িটা সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। মশলা যখন ভালো করে কষিয়ে যাবে তখন আলুটা দিয়ে দিব। আর আলু দিয়ে আমি পানি দিয়ে আলু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি, সেই সাথে মসুরের ডালও দিয়ে দিচ্ছি। পানি যখন ফুটে উঠবে ভালো করে তখন পোলাও চাল দিয়ে দিব। আর পোলাও চাল দিয়ে দেওয়ার পরে আমি পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব, যাতে সব মশলা একসাথে মিশে যায় পোলাও চালের সাথে। পানি যখন একদম শুকিয়ে আসবে তখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। আর 10 মিনিট আবার দমে রেখে দম ভাঙতে হবে। বাসায় তৈরি করে আপনারা আমাকে কমেন্টস বক্সে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।